নরসিংদী থেকে আসার পর নকটিরা বলছিল যে একটা শাওয়ার দরকার, আর যেহেতু গাজীপুর যাব ভাবলাম একটা ওয়াশ দিয়ে দিই। তাই আজকে সার্ভিস পয়েন্টে এসে একটা ওয়াশ দেওয়াই, আর অ্যালাইনমেন্ট একটু ঝামেলা ছিল তো ওটাও ঠিক করে ফেলি, এন্ড আমার কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। পরে নকটিরা বললো তার ক্ষুদে লেগেছে কারণ তার ট্যাঙ্ক খালি, তাই এখানে এসে তাকে একটা ট্রিট দেই, কারণ আমার মতো জীবন এমটি না রাখাই ভালো। সো এখান থেকে শুরু হলো ফুল টু ফুল লাইফ, এন্ড শি সাউন্ডস হ্যাপি। পরে বাইকটা বাসায় রেখে রওনা দিলাম ইগনাইট বিডিতে যাওয়ার জন্য, কারণ বাইকের কিছু অ্যাক্সেসরিজ কেনা দরকার। বাট লুক এট দিস ডেকোরেশন, নট ব্যাড। রেস্টুরেন্টের নাম পানসি, অনেক বছর ধরে ধানমন্ডিতে আছে। যাই হোক, যেতে যেতে সুখের সময় শেষ, কারণ ঢাকা ট্রাফিক একটা চিজ রে ভাই। এখানে শুধু যানবাহন না, মানুষের পেশেন্সও আটকায় থাকে। এন্ড আমরা ধীরে ধীরে পার হচ্ছি সেই ঐতিহ্য জায়গা যেটার নাম হচ্ছে রবীন্দ্র সরোবর। অলসো দেখেন গাড়িগুলোর স্পিড তো আমার ওয়াইফাই স্পিডের চোখ। যাই হোক, চলে আসলাম ইগনাইটে। মনে হলো 7 সমুদ্র পার করে আসছি। অবশ্যই ক্রেডিটটা যাবে আমাদের ঢাকা ট্রাফিকের কাছে। যাই হোক, সব ভুলে এখন কাজের কাজ করি, সেটা হচ্ছে নকটিরের জন্য অ্যাক্সেসরিজ কেনা। 2-3টা অ্যাক্সেসরিজ নিলাম, তাও আমার ওয়ালেট চিৎকার দিয়ে বলছে যে ভাই আমি কি ডোসা খাওয়ার প্লেট নাকি।